আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার ভাই ও বন্ধুগণ, এই যে আপনারা দেখতেছেন একটা হুন্ডাই এসি। তো এসিটা কীভাবে সাফ করা হবে, এখানে পানির ব্যবস্থা আছে, তারপরেও আমি এই যে এটার হাতে সাফ করবো, দেখুন কী অবস্থা মেশিনটার উপরে। তো দেখতে থাকুন এখন জায়গাটা কত ক্লিয়ার। তো আমরা কীভাবে সাফ করতেছি, এইখানে মনে করেন যে এই যে মেশিনটার পিছে দিয়া হালকা একটু হাত দিয়ে আপনারা আপনাদের এসিটা ইয়ে করতে পারবেন। হাত দিয়ে আমি দেখাচ্ছি, এই যে অন্য যাচ্ছে ওরা দেখাচ্ছি কীভাবে সাফ করে। তো এই যে দেখেন ও গেছে, এখন এই যে পিছে দেখছেন পিছে কীভাবে দিতেছে, দেখছেন কীভাবে বাইরেছে। হ্যাঁ, দেখুন কীভাবে কীভাবে বাইরেছে, একটা এসি থেকে কী পরিমাণ পানি বাইরে। রোকো থোড়া থোড়া রোকো। তো এই যে দেখেন এখন আবার মারতেছে। তো এইভাবে আপনারা হাওয়া মারবেন আর কি, এভাবে হাওয়া মারবেন। তো এই মেশিনটা আমরা এভাবে সাফ করবো। তো ওকে, এভাবে সাফ করবেন।